এইটা হচ্ছে খুব ভাইটাল পয়েন্ট। এই একটা জিনিস যেটা হচ্ছে গাড়িটাকে যখন তখন যেখানে দাঁড় করিয়ে দিতে পারে। এর কাজ কি, সব সময়ের জন্য এসি, প্রথম কথা হচ্ছে জানলা বন্ধ করতে হবে, তারপর এর ফাংশন শুরু হবে। স্টার্ট ছাড়া কখনো এসি চালানোই যাবে না, মানে হাতই দেওয়া যাবে না। যদি আমার গাড়িটা স্টার্ট মোডে থাকে তবেই আমার গাড়িটাকে আমি এসির কাজ করাতে পারবো, এসির কাজ করতে বলতে পারবো। এইটা অ্যাজ একটা বড় রোবট, তুমি যেরকমভাবে ফাংশন করবে, যেরকমভাবে ওকে করতে বলবে সেরকমভাবেই ও কাজ করবে। এইটার কি পার্ট আছে, এইটা হচ্ছে ফ্যানের চিহ্ন, এটা হচ্ছে এই গাড়িটার এসির হাওয়াগুলো কিভাবে বেরোবে তার হচ্ছে ডিরেকশন হচ্ছে এইটা। এইটা হচ্ছে এই ভেতরে একটা ফ্যান না চলে তো হাওয়া বেরোবে না, ফ্যানের হচ্ছে রেগুলেটর হচ্ছে এইটা। আর এইটা হচ্ছে এসির কুলিং এবং হটিং, দুটো কুল আর হট। আমাদের এই স্টেটে এইসব জায়গায় এই হটের দরকার হয় না, এগুলো কাশ্মীর বরফ এলাকাতে। তবে আমার যতটা মনে হয়, আমি তো ওই এলাকায় চলিনি গাড়ি নিয়ে, বাট আমার মনে হয় গাড়ির এসি বন্ধ করে মানে কাজ বন্ধ করে দিলেই এই হটের কাজটা চলে। কোনো কারণে অনেক আমাদের এটা দরকার হয় না, আমি শুধু এটাই বোঝাচ্ছি। এইটা হচ্ছে সবসময় আমাদের যখন গাড়ি চালাবো তখন এসি মুডেই থাকবে, এই যে একটা মুড এই মুডেই থাকবে। ফ্যান 1 2 3 4, আর হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে এই তীরটা দেখো সোজাসুজি আছে, মানে এই যে, হ্যাঁ, এই যে এসির টোটাল চেম্বার হচ্ছে, মানে এসির হাওয়া বেরোয় 1 2 3 4, আর এই দেখো এখান থেকে একটা লম্বা আছে এই পর্যন্ত 5, এই 5 জায়গা দিয়ে। কোনো কোনো গাড়ির আরও দুটো জায়গা থাকে, সেটা হচ্ছে ওই কোণে একটা থাকে, এই কোণে একটা, বড় এক্সইউভি গাড়িগুলোতে থাকে, ওইখানে থেকে এখানে থাকে। ওটার ডিরেকশন আর এখানে কিছু থাকে না, তুমি যখনই এটা দেবে তখনই ওটা অটোমেটিক চলতে থাকে। কিন্তু এই যে চিহ্নটা দেখো, এইটা হচ্ছে, এই চিহ্নটা হচ্ছে গিয়ে সোজাসুজি, এই ফ্যান থেকে সোজা হাওয়া দেবে, এই ফ্যান থেকে সোজা হাওয়া দেবে, এটা দিয়ে সোজা হাওয়া দেবে, এইটাই চলবে। এইটার মানে হচ্ছে শুধুমাত্র একটা দুটো তিনটে চারটে চলা। আচ্ছা, এইটা কি সোজা, এবং দেখো নিচের দিকে একটা তীর চিহ্ন দেওয়া আছে, মানে এইখানে একটা আছে আর এইখানে একটা আছে হাওয়া। এইটা কি শুধুমাত্র পায়েরটা, নিচের দুটো। আমাদের এই তিনটে মুডই দরকার হয়, আর কখনো কোনো কিছু দরকার হয় না। হলো, আর একটা মুড আছে, সেটা হচ্ছে গিয়ে এই যে লাস্ট এন্ডে, এইটা দিয়ে কি হয়, শুধুমাত্র এইটা থেকে হাওয়া বেরোবে। তাহলে জানতে হবে আমাদের এসির মধ্যে কটা পার্ট, দুটো তিনটে জিনিস, একটা দুটো তিনটে আর এই একটা চারটে, আর মাঝখানে যাই থাক ওগুলো আমাদের কোনো কাজের জিনিস না, বুঝে গেল? এটা কোনো কাজের জিনিস না, এইগুলো কোনো কাজে, শুধু একটা দুটো তিনটে চারটে। এবার ওইটার কাজ কি, এগুলো কাজ তো বুঝে গেলে, যখন যেভাবে যার হাওয়া দরকার হয় সে সেভাবে চালিয়ে নেয়। ন্যাচারালি এইটা দিয়ে চালানোই সবসময় ভালো, কারণ কি এর মধ্যে একটা কম্প্রেসার আছে যেখান থেকে হাওয়া তৈরি হয়। এবার হাওয়া তৈরি হতে কি হয়, সেটাকে তুমি যত তাড়াতাড়ি রিলিভ করো তত তাড়াতাড়ি ওই মোটরের প্রেশারটা কম পড়বে। তাই সবসময়ের জন্য এইটা আর এটাই চালিয়ে রাখাই ঠিক। আর কি বললাম, কখনো গাড়ি স্টার্ট বন্ধ অবস্থায় এসি চালানো যাবে না, তাহলে কিন্তু এটা সাধারণত কিছু, বেসিক্যালি এরা ব্যাটারির উপরেই চলে। এবার ব্যাটারি আমাদের, যদি আমরা গাড়ি বন্ধ ব্যাটারিকে সতেজ রাখে হচ্ছে ইঞ্জিনের পাশে থাকে একটা ডাইনামো, যে হচ্ছে ব্যাটারিকে চার্জ করে। ওই দরজাটা খুলে দাও তো, ওই যে হ্যাঁ, এরকম থাক। ইঞ্জিনকে চার্জ করা হচ্ছে ডায়নামো, তাই ডায়নামো তখনই চলে যখন ইঞ্জিন চলে। আসছে, চলে থাকছে না, আর ঠেলা জোরে ঠেলা দাও, হ্যাঁ ঠিক, ও থাক, তাহলে থাক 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 থাক, দাঁড়াবে না দাঁড়াবে না, বেশ থাক। তো ডায়নামো তখনই চলে যখন ইঞ্জিন চলে, তাই ডায়নামো যদি আমার ব্যাটারিকে চার্জ না দেয়, আমি যদি এসি চালিয়ে রাখি তাহলে ব্যাটারির চার্জটা নিয়ে নেবে, আর আমি যখন স্টার্ট দেবো তখন আর গাড়ি স্টার্ট হবে না। তাই বললাম
আমরা এই গাড়ি সম্বন্ধে জানার বিষয় আছে, অনেক কিছু জানতে হবে, তারপরে তো আমি এটাকে নিয়ে যে প্লেনেও যে চালায় সেও আগে জেনে নিয়ে চালায়, ও আকাশে হঠাৎ করে ওকে উড়িয়ে দেয় না। তাই এইগুলো হচ্ছে মনে হতে পারে যেগুলো তো আমার জানার দরকার নেই, বাট এগুলো হচ্ছে গাড়ি চালানোর সাথে রিলেটেড। তুমি কোনো জায়গায় একটা গেলে আমি তোমাকে শিখিয়ে পাঠালাম, তুমি গাড়ি শিখে গেলে, শিখে গিয়ে একটা সিগন্যাল মোড়ে দাঁড়ালে, গাড়িটা বন্ধ করে এসিটা চলছিল, আর তোমার গাড়ির পেছনে 100 গাড়ি, তোমার গাড়ি আর স্টার্ট হচ্ছে না। তাই এগুলো জানা দরকার তো না? তাহলে এর হচ্ছে কি, এবার হচ্ছে ফ্যান, এটা গেল আমার ডিরেকশন, এটা গেল ফ্যান। ফ্যান কি করব, এইটা থাকলে ফ্যান অফ থাকে, এইটা শুধুমাত্র ফ্যানের জন্য। এখনও কিন্তু এসি সুইচটা আমি দিইনি, এইটা হচ্ছে শুধুমাত্র ফ্যানের জন্য। ফ্যানের রেগুলেটর 1 2 3, নর্মালি 2-এ রাখলেই হয়। আমার গরম লাগছে বলে আমি 4-এ দিয়ে করে হাওয়া বেরোচ্ছে, তাতে কোনো লাভ নেই। আর এসি চলছে, এটা কি করে দেখো, চাবিটা আমি আমার ইউটিউবে দেওয়া আছে। এর কাজ, চাবির কাজ, এটা একটা কি, আমি চাবিটা দিলাম, কোনো গাড়িতে চাবি নেইও, সেটা আমি ক্লাসটা ইউটিউবে দিয়ে দেবো, ওটা এখন দেখানোর দরকার নেই। এই চাবিটা যে দিলাম, একে জাস্ট চাবিটা, এইটা যে এই প্রথম মুহূর্তে, এটা যে চাবি রাখার জায়গা, এটাতে কোনো কাজ হয় না, না ইলেকট্রিক আসলো গাড়িতে, না গাড়ির হ্যান্ডেল লক খুললো। এইটা হচ্ছে কি, আমার গাড়ি কিন্তু এখন দেখো, যেমন গাড়িটা এই যে ঘুরছে না, এই চাবিটা বের করে নিলাম, কিন্তু কিন্তু একটা লক মুডে পড়ে গেল, জানো কীরকম দেখাচ্ছে, এই দেখো। আমি ওইটা খুলে নিলাম মানে, চাবিটা খুলে নিলাম মানে, এইটা কিন্তু গাড়িটা এখন লক মোডে আছে, গাড়িটা লক হয়ে আছে। আচ্ছা দেখো, গাড়িটা একটু হাত দিয়ে দেখো, এটা দেখো একটু ওইদিকে, আর একটু নিচে নামছে, নিচে নামা একটু হালকা হালকা নিচের দিকে, এই যে দেখো, এর একটা নির্দিষ্ট এইটুকু একটা গ্যাপ থাকে। এই গ্যাপটা কি, এই গ্যাপটা হচ্ছে ঠিক টাইফার এইরকম টাইপের জিনিসটা। এটা মনে করো পুরোটা এরকম টাইপের জায়গাটা আছে, যেখানে লকটা আছে, এখানে একটা লক আছে, এই লকটা এখানে গিয়ে এরকমভাবে পড়ে যায়, ঠিক এইটুকু ফাঁকা আছে, তাই এই জায়গাটা নড়ছে, এই যে নড়ছে না, এই নড়াটা হচ্ছে এইটুকুর মধ্যে, এই যে জাস্ট এইটুকুর মধ্যে নড়ছে। এবার চাবিটা দিয়ে আমাকে এই নবটা তুলে নিতে হবে। আচ্ছা, তাহলে আমার এখন এই অবস্থায় আছে। এখন কি হলো, যেহেতু চাকাটা নরম জায়গায় রয়েছে না, তাই দেখো এরকমভাবে গিয়ে এই জায়গায় গিয়ে এরকমভাবে লেগে আছে। এবার তুমি যদি চাবিটা নিয়ে ঘোরাও, দেখো ঘুরছে না, কারণ কি, দেখো এটা তো এই লকটা কি, মানে লকটা যদি হয়ে এরকম থাকতো তাহলে খুলে যেত, যেহেতু ওই চাকা নরম, আমি যেহেতু একটুখানি মুড়িয়ে দিয়ে লক করে দিলাম, তাই এরকম জায়গায় এসে বেঁধে আছে। তাই এটাকে কিন্তু এই লুজ আনতে হবে, মাঝখানে আনতে হবে। কীভাবে, এই শেষ আর এই শেষ, এর মাঝখানে আনি, এই যে এবার দেখো ঘুরল, নিজে এসে দেখো, এই যে লকটা করলাম। এবার দেখো তুমি চাবিটা, লক আছে তো, এবার চাবিটা দেখো, চাবিটা ঘুরবে, চাবিটা তুমি ঢোকাও আস্তে, হ্যাঁ। এবার দেখো, এবার তুমি চেষ্টা করো, ঘুরবে না চাবিটা, কারণ কি বলো তো, ওই লকটা ওরকমভাবে আছে, তাই মাঝামাঝি এনে তারপর চাবিটা ঘোরাতে হবে। হ্যাঁ, এবার করো, হাত দিয়ে এক হাত, হ্যাঁ ধরে নি, হ্যাঁ এই যে, হ্যাঁ। আচ্ছা, এইবার ফার্স্ট পার্ট, এর চাবির হচ্ছে, প্রথম হচ্ছে যখন এই হচ্ছে গাড়ি লক মুডে আছে, চাবিটা দিলাম মানেই লক খুলে গেল, তাই না, মাঝামাঝি এনে তারপরে। এবার যদি এই দেখো, এখন যখন খুলে যাবে দেখবা, কারণ কি বলো তো, এখন কেন বলো তো, আমি লকটা করিনি, মানে লক অলরেডি একটু পরে গেলেই হয়ে যাবে, মানে তুমি যদি চলে যাও, কিছু গাড়িটা নাড়ানাড়ি করে, অটোমেটিক্যালি একটু সেটে আসলে লকটা পড়ে যাবে। এখন হয়তো এরকম জায়গায় আছে, তেমন লকটা এরকম এই জায়গাটা নেই, তাই এই একটা মানে একটা ভাবে ঘোরালে তারপর অটোমেটিক লক, হ্যাঁ, মানে ধরো লকটা আমি তুলে দিয়েছিলাম, এই দেখো মনে করো, এই যে আমি এখন আমি এই যে আমি এখন কি মনে করো, এইরকম জায়গায় তো এই লকের কোনো একটা জায়গায় এই জায়গাটা গ্যাপ আছে, এই জায়গাটা এখন আসেনি, ওই চাবিটা, বুঝতে পারছো,
তুমি কিছুটা ঘুরবে। হ্যাঁ, কিছুটা ঘুরে তুমি লকটা নিয়ে আসো, এই যে। আচ্ছা, বুঝতে পেরেছি। এমন নয় যে তুমি লকটা খুলে চলে গেছো, তুমি ধরো এই যে আমি লকটা তুলে দিলাম, এই তুমি এইভাবে চলে গেছো, এবার তোমার গাড়িটা খোলা আছে, খোলা নেই কিন্তু। কেউ যদি চেষ্টা করে গাড়িটা নিয়ে যাবে ঠেলতে ঠেলতে, কিছুক্ষণ একটু নাড়ানাড়ি করলেই এই যে মানে ওই লকটা এখনো পড়েনি তাই, কিন্তু তুমি চাবি নিয়েছো মানে লক রেডি। এই লকটা তুমি এই যাবে একটু নড়তে লক পড়ে যাবে। এবার তুমি গাড়ি শুধু সোজাই ঠেলতে পারবে, আর কত গাড়ি ব্যাকা তারা যাবে না, কত দূর নিয়ে যাবে, সোজা তো রাস্তা হয় না। এবার তাহলে লক খোলাটা তুমি বুঝতে পারলে। একটু একটু তুমি চেষ্টা করো লকটা খোলা। কীভাবে খুলবো লকটা, আমি প্রথমে চাবিটা দিলাম,